বন্ধুরা, আপনারা তো সকলেই রাস্তার উপরে চলাচল করা বড় ট্রাক দেখে থাকবেন, যেই ট্রাকগুলোর সাইজ একটি নর্মাল গাড়ির থেকে অনেক গুণ বড় হয়ে থাকে। কিন্তু এবার আপনি একটু কল্পনা করুন, একটি নর্মাল কমার্শিয়াল ট্রাকের সাইজ যদি এত বড় হয়, তাহলে কনস্ট্রাকশন এবং মাইনিং ইন্ডাস্ট্রিতে কাজ করা সুপার ট্রাকগুলো কত বেশি বড় হতে পারে। আপনাদের একটু ধারণার জন্য জানিয়ে রাখি, এই সুপার ট্রাকের শুধুমাত্র একটি চাকার সাইজ এত বেশি বড় হয় যে আপনি দুজন ব্যক্তিকে যদি একজনের উপর আরেকজনকে দাঁড় করিয়ে দেন, তারপরেও এই সুপার ট্রাকের টায়ারগুলো তাদের তুলনায় অনেক বড় হবে। তাহলে আপনারাই তো এবার কল্পনা করতে পারছেন এই সুপার ট্রাকগুলো কমার্শিয়াল ট্রাকের তুলনায় কত বেশি বড়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের পৃথিবীর সবচেয়ে বড় কিছু ট্রাক সম্পর্কে বলবো, যাদের সম্পর্কে হয়তো এর আগে আপনি কখনো শুনেননি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিও শুরু করা যাক। নাম্বার 5, হিটাচি EH5000। বন্ধুরা, এই ট্রাক পৃথিবীর সবচেয়ে বড় ট্রাকের ভিতরে একটি, যা 500 টনের একটি ডাম্প ট্রাক। এই ট্রাকটি কনস্ট্রাকশন কোম্পানিতে মাটি ট্রান্সফারের কাজে ব্যবহার করা হয়, কিন্তু এর থেকেও বেশি ব্যবহার করা হয় মাইনিং ইন্ডাস্ট্রিতে। আর এই ট্রাকের সবচেয়ে ইন্টারেস্টিং একটি বিষয় হচ্ছে, যেখানে একটি নর্মাল ট্রাকের ক্যাপাসিটি 15 থেকে সর্বোচ্চ 20 টন পর্যন্ত হয়ে থাকে, কিন্তু এই ট্রাকটি 326 টন পর্যন্ত ওজন খুবই নর্মালি উঠিয়ে ফেলে, যা একটি নর্মাল ট্রাকের থেকে 25 থেকে 30 গুণ বেশি। আর এত বড় ট্রাক দেখার পর আপনাদের সকলেরই মাইন্ডে একটি প্রশ্ন তো নিশ্চয়ই আসছে, এত বড় ট্রাকটির হাইট কত হবে? বন্ধুরা, এই ট্রাকটি 50 ফিট 9 ইঞ্চি লম্বা, আর এর হাইট 24 ফিট 3 ইঞ্চি, মানে এর উচ্চতা একটি দোতলা ভবনের থেকেও বেশি। যার কারণে এই ট্রাক চালানোর ড্রাইভারকে নিজের কেবিনে যাওয়ার জন্য এই সিঁড়িটিকে ব্যবহার করতে হয়। আর এই ট্রাকটিকে কোনো নর্মাল ট্রাক চালক ড্রাইভার চালাতে পারবে না, কারণ এই ট্রাকটির ভিতরে এত বেশি অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যা বোঝার জন্যই প্রায় 1 মাস সময় লেগে যাবে। ড্রাইভারের কেবিনে অনেকগুলো ক্যামেরাকে মনিটর করার জন্য একটি ছোট ডিসপ্লে লাগানো হয়েছে। এই ট্রাকটির ইঞ্জিন 2850 হর্স পাওয়ার, যা নর্মাল কমার্শিয়াল ট্রাকের থেকে 3 গুণেরও বেশি। যার কারণে এই ট্রাকটি একটি পাওয়ারফুল ভেহিকেল, যা যে কোনো দুর্গম রাস্তাতে কাজ করতে সক্ষম। আর পাশাপাশি এই ট্রাকটিকে আপনি একটি রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন। নাম্বার 4, কোমাৎসু 960E। বন্ধুরা, এই ট্রাকটির MTB 253 টন আর 327 টন ওজন খুবই সহজেই বহন করতে পারে। এই ট্রাকটি কোমাৎসু কোম্পানি নিজেই ডিজাইন করেছে, আর এর ডিজাইন অন্য ট্রাকের থেকে ভিন্ন। ট্রাকটির পিছনের ট্রলি অন্য ড্রাম ট্রাকের মতো স্কোয়ার নয়, বরং কার্ভ শেপের মতন। এই ট্রাকটি লম্বায় 51 ফিট 1 ইঞ্চি এবং পাশে 30 ফিট 2 ইঞ্চি। আর আমরা যদি কথা বলি এই ট্রাকটির উচ্চতা নিয়ে, এই ট্রাকটির উচ্চতা 24 ফিট। কোমাৎসু 960 ভিতরে 6টি টায়ার রয়েছে, যেখানে সামনে 2টি টায়ার এবং পিছনের দিকে 4টি টায়ার রয়েছে। আর এদের ভিতরে একটি টায়ারের ওজনে 26,761 কিলোগ্রাম। এই ট্রাকের ভিতরে 3,500 হর্স পাওয়ার ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, আর ট্রাকটির টপ স্পিড 40 কিলোমিটার পার আওয়ার হয়ে থাকে। এই ট্রাকটির ভিতরে অটোমেটিক ব্রেক দেওয়া হয়েছে, যা ডেঞ্জারাস সিচুয়েশনে ব্যবহার করা হয়। নাম্বার 3 রয়েছে ব্লেজ 7570। বন্ধুরা, এই ট্রাকটি পৃথিবীর সবচেয়ে বড় একটি ট্রাক, কারণ এই ট্রাকটির ভিতরে 450 টন ওজন লোড করা যায়। মানে এই ট্রাকটির ভিতরে 90টি হাতির ওজনের সমান ভারী জিনিসকে লোড করা যায়। আর এই ট্রাকটি খালি অবস্থাতেই ওজন 360 টন, আর ফুল লোড হওয়ার পর এই ট্রাকের ওজন 810 টন হয়ে যায়। আর এটিকে আমরা যদি কিলোগ্রামে দেখি, এটি 7,34,000 কিলোগ্রামের চেয়েও বেশি। এই ট্রাকটি 68 ফিট লম্বা এবং 27 ফিট উঁচু, যা প্রায় একটি 3য় তলা ভবনের উচ্চতার সমান। আর এই ট্রাকের ভিতরে 8টি টায়ার রয়েছে, যেখানে 4টি টায়ার ফ্রন্টে এবং 4টি টায়ার ব্যাকে ব্যবহার করা হয়েছে। নাম্বার 2 রয়েছে ভিও সিরিজ MT6300 AC। এই ট্রাকটি 364 টন ওজন ক্যারি করতে পারে, আর এই ট্রাকটি খালি অবস্থাতেই ওজন 240 টন, যেখানে ফুল লোড হওয়ার পর এই ট্রাকটি 603 টন হয়ে যায়। এই ট্রাকের ভিতরে ড্রাইভারের জন্য একটি ছোট কেবি এবং কো-পাইলট সিট রয়েছে। আর আমরা যদি কথা বলি এই ট্রাকটির হাইটের, এই ট্রাকটির হাইট 25 ফিট 9 ইঞ্চি এবং 50 ফিট 8 ইঞ্চি লম্বা। এবার আমরা কথা বলবো নাম্বার 1 এর সম্পর্কে, যেখানে নাম্বার 1 এ রয়েছে ব্লেজ 75601। বন্ধুরা, এই ট্রাকটি 360 টন ওজন ক্যারি করতে পারে, যা দুটি ব্লু হোয়েল ফিশের ওজনের সমান, যেখানে এই ট্রাকটি খালি অবস্থাতেই ওজন প্রায় 250 টন। এই ট্রাকের ভিতরে একটি ট্যারিস রয়েছে, যেখানে আপনি দাঁড়িয়ে আশেপাশের এরিয়া খুবই সহজেই দেখতে পাবেন। আর এর ভিতরে 2% কেবিন রয়েছে, যেখানে একটি এক্সট্রা সিট কো-পাইলটের জন্য দেওয়া হয়েছে। ব্লেজ 75601 এ 30টি সিলিন্ডার মোটর ইউজ করা হয়েছে, আর
এর ভিতরে 3750 হর্স পাওয়ার ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যার কারণে এই ট্রাকটির পাওয়ার আরো বেশি বেড়ে যায়। এছাড়াও এই ট্রাকটি যে কোনো প্রতিকূল পরিবেশে চালানো সম্ভব, যেখানে টেম্পারেচার যত বেশি হোক না কেন বা অনেক বেশি ঠান্ডাই হোক না কেন, এই ট্রাকটিকে যে কোনো কন্ডিশনে চালানো সম্ভব। বন্ধুরা, আপনাদের এই সকল বিগেস্ট ট্রাকের ভিতরে সবচেয়ে বেস্ট ট্রাক কোনটি লেগেছে, আর আপনি আপনার লাইফে সবচেয়ে বড় ট্রাক কোনটি দেখেছেন, তা আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি নেক্সট ইন্টারেস্টিং ভিডিওতে।